একটা নিউবর্ন বেবির হার্ট সাউন্ড শুনবো। আমরা চারটা জায়গার মধ্যে ফিটাল হার্ট সাউন্ড শুনে থাকি বেবির। সে প্রথম হার্ট সাউন্ড হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড শুনে থাকি আমরা সেকেন্ড ইন্টারকস্টাল রাইট সাইডের সেকেন্ড ইন্টারকস্টাল অ্যাওর্টিক ভালভের মধ্যে ফার্স্ট হার্ট সাউন্ড শুনে থাকি। সেকেন্ড হার্ট সাউন্ড শুনে থাকি লেফট সাইডের সেকেন্ড ইন্টারকস্টাল পালমোনারি ভালভের মধ্যে। আর থার্ড হার্ট সাউন্ড শুনে থাকি আমরা ফোর্থ ইন্টারকস্টাল রাইট সাইডে ট্রাইকাসপিড ভালভে কিন্তু লোকেটেড করে লেফট সাইডে। তারপর হচ্ছে ফোর্থ হার্ট সাউন্ড আমরা শুনে থাকি ফিফথ ইন্টারকস্টাল লেফট সাইডে বাইকাসপিড ভালভ অর মাইটাল ভালভে। এই চারটা লোকেশনের মধ্যে আমরা হার্ট সাউন্ড শুনে থাকি।